Hello everyone, this is Hafizur Rahman from HR MoTovLog. তো এখন গতকালকে ভার্সিটি গেছিলাম। ভার্সিটিতে যে ভাই আমাদের রেজিস্ট্রেশনে কাজ করে সে ছিল না, তো কাজটা আমি করতে পারি নাই। তো আজকে আবার যাইতে হবে, আর আজকের মধ্যে কাজটা শেষ করতেই হবে, কারণ 10 তারিখ থেকে আমার এক্সাম শুরু। আর তখন ব্যস্ত হয়ে যাবো, আর 12 তারিখ পর্যন্ত আমার 4th সেমিস্টারের রেজিস্ট্রেশন করে ফেলতে হবে। সময় আসবে, আজকে সব ঝামেলা শেষ করে ফেলবো। তো বাইকটা রাতে সারাদিন পরে বের করছি, তো একটু স্টার্ট দিয়ে রাখছি ইঞ্জিনটা ওয়ার্ম আপ হওয়ার জন্য। তো ওয়ার্ম আপ হলেই রওনা দিব। ভার্সিটির কাজটা শেষ করি, তো যাচ্ছি এখন ভার্সিটির দিকে। ভার্সিটিতে রেজিস্ট্রেশন চলতেছে, আমার সেমিস্টার এক্সামের রেজিস্ট্রেশন চলতেছে। তো এখন যাবো ভার্সিটিতে রেজিস্ট্রেশন করতে। চলুন যাই। এখানে 2 দিন আগে অবশ্য বৃষ্টি হয়েছে, বাট যে পরিমাণ শুকায় এখন ধুলা হওয়া শুরু করছে, প্রচুর ধুলা। অবশ্য আমাদের এই রোডের কাজ ধরবে খুব শীঘ্রই, রোড বড় হবে, আরো সুন্দর হবে ইনশাল্লাহ। এই ভাঙা গুলা থাকবে না অবশ্য। গত কয়েক বছরে গাজীপুরে ভালো উন্নত হয়েছে রোডের দিক দিয়ে। কিছু রোডের কাজ এখনো চলতেছে, চলমান, বাট অনেক কাজ আগায় গেছে গাজীপুরের। এখানে কি আটা কিছু নিতেছে না? যে আমার জিম, এটা আমার পুরান জিম ছিল। কত ধুলা, আল্লাহ! সামনে তো কিছু দেখাই যাচ্ছে না পুরো। ক্যামেরা হয়তো দেখতেছেন না কি পরিমাণ ধুলা, বাট যে পরিমাণ ধুলা আছে এখানে, আমার বুঝছি ধুলা খাইতে খাইতে ভার্সিটি যেতে হবে মনে হয়। কাজ আসছে 3টা বাসের পিছনে। সুন্দর সুন্দর, তারপর আগেই যাক আসছে। সালাম আলাইকুম ভাই। এই তো ভাই, টাকা এদিকে একটা হাই দেন না। আল্লাহ ভাই, হ্যাঁ ভাই, হিট হয়েছে কিন্তু ভাই। এই যে কামাই করবো এখান থেকে কামাই করবো, তো ইউটিউবে দিব ভিডিও। জায়গা ভাই, ভার্সিটি যাবো, ভার্সিটি। আরে না, ভার্সিটি যাবো, আজকে রেজিস্ট্রেশন আছে পরীক্ষার জায়গা। তো এই হচ্ছে আমাদের সবুজ ভাই। ওনার সাথে আসলে গ্যারেজ আর কাস্টমারের ওনারের যে সম্পর্ক, ওই সম্পর্ক না, ওনার সাথে আমার মনে করেন পুরা মানে রিলেটিভের মতো সম্পর্ক। দেখেন না কি বললো। তো এরকম আসলে আর কি, একটা গ্যারেজে আপনি অনেকদিন কাজ করাইলে ওই গ্যারেজ ওনারের সাথে আপনার এমন ফ্যামিলির সম্পর্ক হয়ে যায় যে মানে
তার একটা হক হয়ে যায়, সে আপনাকে যখন তখন শাসন করতে পারবে, এরকম একটা হক হয়ে গেছে ওনার। আসলে উনি বলতেছে যে সব বাবার টাকা নষ্ট করতেছি, ক্যামেরা ট্যামেরা হাবি যাবি, এই হেলমেট কিনছে এত টাকা দিয়ে, সেটার জন্য যে অনেক বকছে, বলে যে হ্যাঁ বাসার টাকা নষ্ট। বাইকের কোনো কিছু হইলে অবশ্য উনি যে এরকম নতুন কিছু কিনতে যায় না, ওইটারই ঠিকঠাক করে যতদিন চালানো যায় চালাতে দিবে, বলবে যে শুধু শুধু টাকা নষ্ট করো কেন। এই হলো অবস্থা। এই হচ্ছে আমাদের সবুজ ভাই। তো লোকটা অনেক ভালো, ওনার থেকে আজকে অনেক বছর ধরে গাড়ির কাজ করাইতেছি। আরেকটা গ্যারেজের লোক আছে আমার পরিচিত, উনিও একদম পুরো ফ্যামিলি সম্পর্ক আর কি। আমার দুইটা গ্যারেজে আমি কাজ করাই আমার গাড়ির ধরাইলে। না, গাড়িটা আজকে ধোয়াইতে হবে। 2 দিনের বৃষ্টিতে গাড়ি একদম কাদা কাদা হয়ে গেছে। তো রোডে কাদা দেখে গাড়িটা এখনো ধোয়াই নেই অবশ্য। কাদাগুলো একটু শুকাক, তারপরেই ধোয়াবো। তো আজকে ধোয়াবো দেখি গাড়িটা। বাই দ্য ওয়ে, নতুন মোটো ব্লগ করা শুরু করছি, তো অনেক ভুলভ্রান্তি হবে, এগুলো একটু ক্ষমার চোখে দেখেন। ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক করে ফেলবো। আর আমার ভুলগুলো একটু কমেন্ট বক্সে বলে দিবেন আমাকে, তাহলে আমার জন্য ভুলগুলো ধরতে সুবিধা হবে, আর এগুলো শুধরাইতেও আমার জন্য সুবিধা হবে। তো আমি ভার্সিটি আয়সা পড়ছি, ওই যে আমার ভার্সিটি MIST, মডেল ইনস্টিটিউট অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজি। এই যে কোন দিকটা যাইতেছে কিছুই বুঝতেছি না। এত বড় লরি এসে পড়ছে, আর আমার একটু যাইতে দেন, আমার ভার্সিটি। এই হচ্ছে আমাদের ভার্সিটি, মডেল ইনস্টিটিউট অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজি গাজীপুর। তো ভার্সিটি যাই, রেজিস্ট্রেশনের কাজটা কমপ্লিট করি, আপনাদের সাথে পরে কথা হবে ইনশাআল্লাহ। তো ভার্সিটি আসছিলাম, ওই কাজটা কমপ্লিট হয়ে গেছে আমার আলহামদুলিল্লাহ। 7 সেমিস্টারের রেজিস্ট্রেশনটাও নিয়ে নিছি, অ্যাডমিট কার্ডটা। আর 4 সেমিস্টারের জন্য একটা সাবজেক্ট আমার ইমপ্রুভমেন্ট ছিল, সেটার জন্য রেজিস্ট্রেশন করে ফেলছি। ঝামেলা ক্লিয়ার, সব ক্লিয়ার, আর কোনো প্যারাই নেই। যাক, শুধু আমার 10 তারিখ থেকে এক্সাম। 10 তারিখ থেকে এক্সাম, তো মনে হয় না এই 10 তারিখ থেকে আর মানে আমি ব্লগটা মনে হয় মেবি করতে পারবো না। তো পড়াশোনায় ব্যস্ত হইতে হবে, যেহেতু লাস্ট সেমিস্টারের দিকে আসছে। এখন একটু রেজাল্টটা হালকা ভালো না করলে হবে না। চেষ্টায় আছি ভালো করার, জানি না কতটুকু করতে পারবো, কারণ সারা বছর তো প্রিপারেশন নেই না, ওই পরীক্ষার আগে 2-1 দিন প্রিপারেশন নিয়ে যা পরীক্ষা দিই আর কি। আর পরীক্ষা হলে তো ভাই ব্রাদারে আছেই, যারা একটু হেল্প করে আর কি, তাদের হেল্পের বদলতেই তো এই পর্যন্ত আসলাম। তো ঝামেলা ক্লিয়ার, খুব ভালো লাগতেছে, ফ্রেশ লাগতেছে। ঠিক আছে, আবার পরে কথা হবে আপনার সাথে। বাই বাই, আল্লাহ হাফেজ। তো ভার্সিটি কাজটা শেষ করে একটু নামাজে গেছিলাম, জোরে নামাজটা আদায় করলাম, জোরে নামাজটা শেষ করলাম, এখন বের হয়েছি। এখন যাবো একটু অফিসে, দেখি আমাদের স্টাফেরা, আমাদের অফিসের এমপ্লয়িরা কী করতেছে। যদি থাকে তাহলে আপনাদের সাথে পরিচয় করাই দিব।
যাবো মূলত মেহেদি ভাইয়ের সাথে একটু কথা বলতে, আমাদের কম্পিউটার ইঞ্জিনিয়ার। ওনার কাছ থেকে অনেক কিছু শিখি আমি মাঝে মধ্যে, যখন যেটা প্রবলেম ফেস করি উনি আমাকে শিখাই দেয়। তো বলতে পারেন ওস্তাদ কম্পিউটারের আমার। যাই, তার সাথে একটু পরামর্শ আছে, পরামর্শটা করি। পরে আপনাদের সাথে আবার কথা বলতেছি। 10 তারিখ থেকে এক্সাম হওয়ার কারণে হয়তো আপনাদের সাথে ওইভাবে কন্ট্যাক্ট করা হবে না, বা মানে ব্লগে রেগুলার থাকা হবে না, ব্লগিং রেগুলার তো করা হবে না। তো কারণ এক্সাম, তো আসলে ব্লগিংটা যতটা ইজি মনে হয় ততটা ইজি আসলে না। কিন্তু হেলমেটে ক্যামেরা লাগায় ব্লগ করা আসলে ওটা আসলে না, আসলে এটা ব্লগ মানে প্যারা আছে ভাই। আসলে সব কাজে একটা প্যারা থাকে, কষ্ট থাকে, ওই কাজটাও প্যারা আছে। তো এই পরীক্ষার মধ্যে আমি আসলে এই প্যারা নিতে চাইতেছি না, কারণ এই পরীক্ষাটা নিয়ে এমনি অনেক টেনশনে আছি। তো এই হচ্ছে আমাদের অফিস, স্টার কেবল নেটওয়ার্ক। এই হচ্ছে আমাদের অফিস। ও কিরণ ভাই, ও মেহেদি ভাই, ভাইয়ের পরিচয়টা। আচ্ছা, কার্নিভালের লোক আমাদের। আর ওটা হচ্ছে ভাইয়ার অফিস।